हेलो भिवर्स आबारो एक नतून भिडियोते अपन सकल के स्वागत जानाई। भिवर्स आजकल भिडियोते वेस्ट बेंगलर जे एएनएम ए जीएनएम नार्सिंग कोर्सर जो एडमिशन प्रोसेस रही है से विषय आलोचना करब। तो 2021-22 सेशन थेके नार्सिंगर जो एडमिशन प्रोसेस छिलो सेटा किन्तु पाल्टे जाच्छे। आगे कि हतो उच्च माध्यमिक नम्बर भित्तिते किन्तु जीएनएम ए एएनएम ए चान्स देवा हतो, एटा वेस्ट बेंगल बोर्डर क्षेत्रे बोलछि। तो सेई प्रोसेसटा चेन्ज करे एखन वेस्ट बेंगलर जो जॉइंट एंट्रेंस बोर्ड रही है से ही बोर्डर माध्यम एक एग्जाम कंडक्ट करा हबे और से ही एग्जामे जो मार्क्स पा से ही भित्तिते ही किन्तु एखन थेके ए एन एम ए जि एन एम ए किन्तु नियोग करा हबे। तो ए एन एम ए जि एन एम ए जो नियोगेर जो नतून प्रक्रिया से ही विषयटाई आजकेर एई भिडियोते आपनादेरके आमि जानिये देब। तो एई प्रसेसे कि हबे अप्लाई करबेन, कोथाय परीक्षा दिते हबे, की की करते हबे सम्पूर्ण प्रसेस निये आलोचना करब। सबार प्रथमे एई डब्ल्यू बी जेईर जो अफिसियल वेबसाइट रही है जार लिंक हमें भिडियो डिस्क्रिप्शन बक्स दिए रखब, से आपनारा वेबसाइट ओपन करबें। वेबसाइट ओपन करार पर आने देखें विभिन्न अपशन रही है, देखो एक्जामिनेशन नीचे तो ये एक अपशन रही है ए एन एम एंड जि एन एम, ये नतून एड हो तो अपना अपशने क्लिक कर देवें। एखे क्लिक कर ले पेजट ओपन हो जाए, ये सम्पूर्ण डिटेल्स देवा रही है जे मैं 2021-22 सेशन के जॉइंट एंट्रेंस एक्जामिनेशन बोर्ड तरफ एक एक्साम जे एक्साम डेट रही है 22 आगस्ट 2021। तो से ही एक्साम भित्तिते ही किन्तु वेस्ट बेंगल बोर्डर जो जि एन एम ए एन एम इन्स्टिट्यूट रही है सेखाने चान्स देवा। तो एक्साम आपनादेरके अनलाइने अप्लाई करते हैं, अर्थात अनलाइने फर्म फिल आप कर एक्साम दीते हैं। एक्साम अनलाइने हबे किन्तु अनलाइने फर्म फिल आप करते हैं। तो फर्म फिल आप करार जन्य आपनारा देखुन नीचे लिंक रही है अप्लाई फर ए एन एम एंड जि एन एम 2021 एक्सामिनेशन। तो ये अपना क्लिक करबें। गत 31 मार्च के फर्म फिल आप शुरू हो आगामी 27 एप्रिल पर्यंत किन्तु फर्म फिल आप चलबे। तो फर्म फिल आपर की प्रोसेस रही है, प्रथम देखो रही है एखे अप्लाई फॉर ऑनलाइन रेजिस्ट्रेशन, प्रथम ऑनलाइन रेजिस्ट्रेशन करते हैं। एरपर एक एप्लीकेशन फॉर्म पूरण करते हैं, तपर आपनर फोटो और सिग्नेचर अपलोड करते हैं। सवार शेषे गए एक्जामिनेशन फी रही है से क्योंकि पेमेंट करते हैं। तो सवार प्रथम रेजिस्ट्रेशन करार्जन आपनारा न्यू रेजिस्ट्रेशन जो अपशन देखें एखे क्लिक कर देवें। एखे क्लिक कर लेकिन अपने सामने रेजिस्ट्रेशन एक नतून पेज आसने, प्रथम एक डाउनलोड इनफरमेशन बुलेटिन एक अपशन रही है, ये अपना डाउनलोड कर सम्पूर्ण डिटेल्स भलोभ क्योंकि चेक कर देखे नीबें और एखे और इन्स्ट्रक्शन देव रही है से अपना पढ़े नीबें। एखे एप्लीकेशन करार्जन देखो जेनरल ईडब्ल्यू एसर जो 300 टाका पेमेंट करते हैं, एस सी एस टी ओ बी सी ए बी और अरफानर जो 200 टाका पेमेंट करते हैं। तो अपना नीचे से ही टिक्स बक्से टिक करबें और क्लिक हेयर टू प्रोसेस ये अपशने क्लिक कर देवें। क्लिक करारे देखें ये पेजट अपने सामने ओपेन हो जाए। इन्हें किस बेसिक डिटेल्स अपना दीते हैं, प्रथम देखो रही है पार्सोनल डिटेल्स। तो प्रथम जो रही है कैंडिडेट्स नेम, तो जे अप्लाई करबे तार नाम एखे लिखते हैं, अपना एखे तर पूर्ण नाम एखे लिखभन, एरपर तर फादार्स नेम, तर मदार्स नेम लिखभन, तपर कैंडिडेटर जो डेट अफ बार्थ रही है से डेट अफ बार्थ अपना एक एक सिलेक्ट कर प्रथम डे तर मासटा और शेषे गए साल एगो हो गए। देखें एखे रही है जेंडार, जेंडारे गए कैंडिडेटर जो जेंडार से सिलेक्ट करबें। एरपर रही है आईडेंटिफिकेशन टाइप, एखान आपनी कौन डकुमेंट दीबें, भोटार कार्ड ना स्कूल आईडी कार्ड ना पासपोर्ट ना रेशन कार्ड ना बैंक पासबुक ना अन्य को डकुमेंट्स, अपना जो आधार कार्ड दीते चान से क्षेत्र में एनी आदार वैलिड कार्ड ये अपना सिलेक्ट करबें। तो जो अपना दीते चान से सिलेक्ट कर नहीं तर आईडी कार्डर नम्बर नीचे बक्से लिखभन। एरपर रही है प्रेजेंट एड्रेस, प्रेजेंट एड्रेस जो घरगुलो रही है एखे एक एक अपना प्रेजेंट एड्रेस लिखभन। देखो एखे प्रथम जो रही है जो प्रिमिसेस नंग नेम, तपर लोकालिटी सब लोकालिटी कान्ट्री स्टेट डिस्ट्रिक्ट पिनकोड एक एक अपना यो दिए दीबें और स्टेट डिस्ट्रिक्ट एगो अपना सिलेक्ट करते हैं। नीचे से पिनकोड अपना लिखभन। ये समस्त डिटेल्स देवर पर नीचे देखो एखे रही है लैंडलाइन नंग, ये अपशनल रही है ना दिले कोनो प्रॉब्लम नहीं, किंतु नीचे से अपना ईमेल आईडी और मोबाइल नम्बर एखे दिए दीबें। ये डिटेल्स देवा हो गए। नीचे देखो एखे जो रही है जो परमानेंट एड्रेस, तो सेम एज प्रेजेंट एड्रेस, अपनी आगे जो एड्रेस दिलें से प्रेजेंट एड्रेस और एखन रही है परमानेंट एड्रेस। तो दोटो एड्रेस जो सेम है तेल अपना टिक बक्से टिक कर दीबें, तेल सब एड्रेस नहीं निबे। एरपर नीचे से रही है चूज पासवर्ड, एखे आपके एक पासवर्ड क्रिएट करते हैं और पासवर्ड 8 থেকে 13টা ক্যারেক্টারের মধ্যে হতে হবে এবং সেই পাসওয়ার্ডে একটা বড় হাতের অক্ষর একটা ছোট হাতের অক্ষর একটা নাম্বার একটা স্পেশাল ক্যারেক্টার এইভাবে কিন্তু পাসওয়ার্ডটাকে ক্রিয়েট করতে হবে। সেটা কিন্তু এখানে আপনারা যখনই আসবেন দেখিয়ে দিবে, সেই অনুযায়ী আপনারা 8টা থেকে 13টা ক্যারেক্টারের মধ্যে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং সেই পাসওয়ার্ডটা নিচে এসে কনফার্ম করবেন। এবার নিচে দেখুন রয়েছে সিকিউরিটি কোশ্চেন, এখানে এসে আপনারা একটা সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট করবেন। যদি পাসওয়ার্ড আপনারা ভুলে যান সেক্ষেত্রে এখান থেকে আপনারা সেই পাসওয়ার্ডটাকে কিন্তু फरगेट कर नतून कर पासवर्ड क्रिएट करते हैं, से सिक्यूरिटी क्वेश्चन सिलेक्ट कर तर अन्सार दीबें। एरपर नीचे एस एखे देखो एक सिक्यूरिटी पिन शो करते से ही पिन आपनारा एखे लिखभन और सबमिटेड जो बाटन रही है से सबमिटे क्लिक कर देवें। जो सिक्यूरिटी पिन बुझते असुविधा है अपना एरोते क्लिक कर सिक्यूरिटी पिन चे
পরে আপনারা এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে এই যে রিভিউ পেজ চলে আসবে, এখানে বলেছে প্লিজ রিভিউ দ্য ফলোয়িং ইনফরমেশন কেয়ারফুলি। তো এখানে যেটা বলেছে যে আপনারা যে ইনফরমেশনগুলো দিলেন সেটা ভালো করে চেক করে দেখে নেবেন যে ঠিক রয়েছে কিনা, তারপরে আপনারা ফাইনাল সাবমিট করবেন। তো এটা আমি ক্লোজ করে দিচ্ছি এবং এখানে যে ডিটেলসগুলো আমি দিয়েছি সেটা সমস্ত ডিটেলসগুলো একবার ভালো করে চেক করে দেখে নেব ঠিকঠাক রয়েছে কিনা। তো নাম, যে সমস্ত ডিটেলস আপনারা দেবেন সমস্ত কিছু কিন্তু ভালোভাবে চেক করে দেখে নেবেন। প্রথমে পার্সোনাল ডিটেলস, তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, ফোন নম্বর, ইমেল আইডি, সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে আপনারা সরাসরি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখবেন একটা অপশন রয়েছে যেখানে কি বলছে আপনি যে ডিটেলসগুলো দিলেন সেটাকে কনফার্ম করুন। তো কনফার্ম করার জন্য কি করতে হবে, নিচে দেখুন এখানে রয়েছে পার্টিকুলার চেকলিস্ট টু বি ভেরিফাইড। এই যে ডিটেলসগুলো আপনি দিয়েছেন সবগুলো বক্সে কিন্তু এখানে আপনাকে টিক করতে হবে যে সমস্ত ডিটেলসগুলো ঠিক রয়েছে। প্রথমে মাই নেম, ফাদার্স নেম, মাদার্স নেম, ডেট অফ বার্থ, জেন্ডার, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার সমস্ত কিছু ঠিক রয়েছে, সেটা আমি টিক করে দিলাম। তো আপনারা যদি সমস্ত কিছু ঠিক থাকে আপনারা টিক করবেন, যদি ভুল থাকে আপনারা নিচে দেখুন রয়েছে এডিট রেজিস্ট্রেশন ফর্ম, এডিটে ক্লিক করে আপনারা সেটা এডিট করে নেবেন। আর সব ঠিক থাকলে আপনারা এই টিক বক্সগুলোতে টিক করে আপনারা ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট করলেই দেখবেন ইয়েস করতে বলবে, ইয়েস করলে লোডিং হয়ে এই পেজটি চলে আসবে এবং এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু তৈরি হয়ে যাবে যেটা আপনাদের ইমেল আইডিতে ইমেল করে কিন্তু পাঠিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন নাম এবং অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে রয়েছে। এরপরে পরবর্তী যেটা স্টেপ সেটা হচ্ছে আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। তো নিচে দেখুন এখানে প্রথমে রয়েছে রেজিস্ট্রেশন ফর্ম, সেটা কমপ্লিট হয়ে গেছে আমার। এরপরে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। তো বাদিকে এখানে এই ভিউ রেজিস্ট্রেশন ফর্মে গিয়ে আমি সেই ফর্মটিকে পূরণ করতে দেখতে পারবো আর কি। আর ফর্ম পূরণ করার হলে পরে নিচে অপশন আছে ফর্ম পূরণ করার জন্য, তো আমি হোমে ব্যাক গিয়ে সেই অ্যাপ্লিকেশন ফর্মটিকে পূরণ করবো। তো ফর্ম পূরণ করার জন্য দেখুন বাদিকে অপশন রয়েছে কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকেও আমি করতে পারি, অথবা নিচে দেখুন রয়েছে কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকেও করতে পারি। তো যে কোনো এক জায়গায় ক্লিক করলে সেই ফর্মটি ওপেন হবে। আমি এখান থেকে চলে যাচ্ছি কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে ক্লিক করা মাত্র দেখবেন সেম একইভাবে আপনাদের সামনে লোডিং হবে, লোডিং হয়ে নতুন যে অ্যাপ্লিকেশন ফর্মের পেজটি রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনার যে পার্সোনাল ডিটেলস আপনি ফিল করেছিলেন সেগুলো শো করবে, সেগুলো আবারও আপনারা একবার চেক করে দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে পার্সোনাল ডিটেলস থেকে একটু নিচে আসলে দেখবেন এখানে যেটা বলেছে প্রথমে রয়েছে ন্যাশনালিটি। তো এখান থেকে আপনার যে ন্যাশনালিটি রয়েছে এটা আপনারা ইন্ডিয়ান সিলেক্ট করবেন। তারপরে বলেছে যে আপনি লাস্ট 5 বছর থেকে ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা কিনা, এটা ইয়েস করে দেবেন। তারপরে রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ আপনি এসসি না এসটি না ওবিসি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে বলেছে যে পিডাব্লিউডি, অর্থাৎ হ্যান্ডিক্যাপ কিনা, যদি ইয়েস হয় তাহলে ইয়েস করবেন আর হ্যান্ডিক্যাপ না হলে নো করবেন। তো আমি এখান থেকে নো করে দিচ্ছি। এরপরে এখানে রয়েছে হোম ডিস্ট্রিক্ট, তো সিলেক্টে ক্লিক করে আপনার যে হোম ডিস্ট্রিক্ট রয়েছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে ধর্ম রয়েছে সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং তারপরে রয়েছে ব্লাড গ্রুপ, আপনার ব্লাড গ্রুপটাকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে বলেছে যে আর ইউ এ পার্মানেন্ট রেসিডেন্ট অফ গ্রাম পঞ্চায়েত এরিয়া ফর লাস্ট 5 ইয়ার। তো এখানে যেটা বলেছে যে আপনি লাস্ট 5 বছর থেকে গ্রাম পঞ্চায়েত এরিয়ার বাসিন্দা কিনা, তো সিলেক্টে ক্লিক করে এটা আপনারা হলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তো তারপরে যে অপশনটা রয়েছে এখানে যে আর ইউ অ্যান ইনমেট অফ অরফানেজ অর ডেস্টিটিউট হোম, অর্থাৎ আপনি অনাথ আশ্রয়হীন বা গৃহহীন কিনা, তো এটা আপনারা নো করবেন। তারপরে বলেছে আর ইউ এ লেডিজ সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, তো যদি কেউ হন ডিফেন্স ভলেন্টিয়ার সেক্ষেত্রে ইয়েস করবেন আর না হলে নো করবেন। এরপরে এখানে আপনি কোন কোর্সের জন্য অ্যাপ্লাই করবেন, অর্থাৎ এএনএম অ্যান্ড জিএনএম সেটা এখানে সিলেক্ট হয়ে রয়েছে, এখানে কিছু করার দরকার নেই। তারপরে নিচে রয়েছে দেখুন ফার্স্ট চয়েস অফ এক্সাম সিটি, সেকেন্ড চয়েস অফ এক্সাম সিটি এবং থার্ড চয়েস অফ এক্সাম সিটি, অর্থাৎ এখানে আপনি যে সেন্টারে এক্সাম দিতে চাইছেন সেই এক্সাম সিটিটা সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনার এক্সাম সিটির যে স্টেট রয়েছে সেই স্টেটটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো প্রত্যেকটাতে আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম এবং ডান দিকে এসে আপনার নিয়ারেস্ট যে এক্সাম সিটিগুলো রয়েছে দেখবেন প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এখানে রয়েছে। তো আপনার ডিস্ট্রিক্ট এবং আশেপাশে যেখানে আপনি এক্সাম দিতে চাইছেন সেই ডিস্ট্রিক্টগুলো এখান থেকে পরপর চুজ করবেন। তো আপনারা ফার্স্ট চয়েসে যেটা দেবেন সেটাই সাধারণত আপনার, অর্থাৎ সেই সিটিতেই আপনার সিট পড়বে। সেকেন্ড এবং থার্ড চয়েসে যেটা দেবেন সেটা সাধারণত খুব কমই পড়ে, যদি ফার্স্ট চয়েসে সিটটা ফাঁকা না থাকে সেক্ষেত্রে আপনাদের সেকেন্ড বা থার্ডে দিবে। তো এইভাবে এক এক করে আপনারা আপনাদের যে এক্সাম সিটি সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এক এক করে এখান থেকে তিনটাই এক্সাম সিটি সিলেক্ট করে নিলাম। এরপরে দেখুন এখানে যেটা রয়েছে অ্যাকাডেমিক ডিটেলস, তো এখানে কোন অ্যাকাডেমিক ডিটেলস চেয়েছে 10+2 এক্সামিনেশন কোয়ালিফিকেশান ডিটেলস, অর্থাৎ আপনার উচ্চ মাধ্যমিকের যে ডিটেলস বা পাস করেছি কি না সেই ডিটেলসটা। তো প্রথমে আমি পাস করে নিয়েছি তাই পাস দিলাম, আপনারা যদি কেউ পড়তে থাকেন সেক্ষেত্রে অ্যাপিয়ারিং দিবেন। তারপরে যেটা রয়েছে ইয়ার অফ পাসিং, কোন সালে আমি পাস করেছি সেটা এখানে দিয়ে দিচ্ছি 2020। এরপরে কোর্স বা স্ট্রিম বলেছে, তো এখানে আমি 10+2 এটা দিয়ে দিচ্ছি, একটাই অপশন রয়েছে। তারপরে এখানে বোর্ডের নামটা চেয়েছে, তো সিলেক্টে ক্লিক করে লিস্ট চলে আসবে ওয়েস্ট বেঙ্গলে যত বোর্ড রয়েছে বা যে যে বোর্ড হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো এখান থেকে আমি আমার বোর্ডের নামটা সিলেক্ট করে নিচ্ছি। বোর্ড সিলেক্ট হয়ে যাওয়ার পরে তারপর যেটা রয়েছে যে রেজাল্ট মোড, তো এখানে এটা পার্সেন্টেজে হয় না সিজিপিএ হয়, তো আমাদের পার্সেন্টেজ আমি পার্সেন্টেজটা সিলেক্ট করে নিলাম।
এরপরে টোটাল মার্কস, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে 500 এক্সাম হয়, আমি এখানে 500 লিখলাম। এরপরে 500 আপনি কত পেয়েছেন সেটা এই বক্সে লিখে দিবেন, এবং আপনার মার্কসটা লেখা হলেই দেখবেন অটোমেটিকভাবে তার যে পার্সেন্টেজ সেটা কিন্তু ক্যালকুলেট করে পাশের বক্সে লিখে দিবে। তো তারপরে এখানে এটা রয়েছে রোল নম্বর, তো আপনার মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক বোর্ডের যে রোল নম্বর ছিল সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে রোল নম্বর লেখা হলে দেখুন রয়েছে ইনস্টিটিউট নেম অ্যান্ড অ্যাড্রেস, তো আপনার যে ইনস্টিটিউটের নাম রয়েছে সেই ইনস্টিটিউটের নামটা এখানে লিখবেন এবং অ্যাড্রেসটাও সাথে আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। এবং তারপরে যেটা রয়েছে এখানে ইনস্টিটিউট পিনকোড, তো আপনার ইনস্টিটিউটটা যেখানে অবস্থিত তার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটা এখানে লিখে দিবেন। এরপরে দেখুন এখানে রয়েছে একটা সিকিউরিটি পিন, এই সিকিউরিটি পিনটা আপনারা ওপরের বক্সে লিখবেন এবং নিচে এসে সাবমিটে ক্লিক করবেন। তো আমি এই পিনটা যেটা দেওয়া আছে সেটা লিখে নিচ্ছি এবং সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করা মাত্রই দেখবে লোডিং হয়ে আবারও এখানে বলবে যে সমস্ত ডিটেলসগুলো কনফার্ম করে নিতে। তো আমি ক্লোজ করে সমস্ত ডিটেলসগুলো একবার চেক করে দেখে নেব ঠিকঠাক রয়েছে কি না। সমস্ত ডিটেলসগুলো আপনারা ঠিকভাবে চেক করে দেখে নেবেন, যদি সব ঠিকঠাক থাকে তাহলে নিচে এসে আপনারা সেই ডিটেলসগুলো কনফার্ম করবেন। যেমন দেখুন এখানে যেটা বলেছে মাই নেম, ফাদার নেম, মাদার নেম, ডেট অফ বার্থ, ক্যাটেগরি, পার্সন উইথ ডিজেবিলিটি, এক্সাম সিটি এবং এডুকেশনাল ডিটেলস, সমস্ত কিছু আমার ঠিকঠাক রয়েছে, তাই সবগুলো বক্স আমি ঠিক করে দিচ্ছি। আর যদি কোনো ভুল থাকে আপনারা নিচে এসে এডিটে ক্লিক করে এডিট করে নেবেন। তারপরে আই এগ্রিতে আমি টিক করে দিয়ে ফাইনাল সাবমিট করে দেবো। ফাইনাল সাবমিট করলে ইয়েস করতে বলবে, আবারও আমি ইয়েস করে নিলাম। ইয়েস করলেই আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ কিন্তু হয়ে গেল। এরপর যেটা রয়েছে আপলোড ডকুমেন্টস, তো এখানে এসে আমাকে ফটো এবং সিগনেচারটা আপলোড করতে হবে। তো সরাসরি আপনারা নিচের দিকে যদি চলে আসেন এখানে অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন এই যে রয়েছে আপলোড ইমেজ এবং বাদিকে এডিটের অপশনও রয়েছে, এডিট করার হলে এডিট করবেন। আমি আপলোড করব, তো আপলোডে ক্লিক করে দিলাম। আপলোডে ক্লিক করলেই এখানে চলে এসেছে ফটোগ্রাফ এবং সিগনেচার। তো ফটোগ্রাফের সাইজ বলেছে যে ম্যাক্সিমাম সাইজ রয়েছে 200 KB এবং মিনিমাম সাইজ রয়েছে 10 KB এবং JPEG ফরম্যাটে হতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করে আপনারা 10 KB থেকে 200 KB-র মধ্যে ফাইলটা বানিয়ে নেবেন এবং JPEG ফরম্যাটে যাতে থাকে এবং সেই ফটোটাকে ওপেন করে আপলোড করে দেবেন। মোবাইলে করলেও সেম প্রসেস আপনাকে করতে হবে, চুজ করে আপনারা আপলোড করবেন। এবং যেটা তারপরে যেটা রয়েছে সিগনেচার, সিগনেচারটা বলেছে 4 KB থেকে 30 KB-র মধ্যে এবং সেটাও JPEG ফরম্যাটে লাগবে। তো সেম প্রসেসে আপনারা ফাইলটাকে আগে থেকে ক্রিয়েট করে রাখবেন এবং চুজ ফাইলে ক্লিক করে সেটাকে চুজ করে সাবমিট করে দেবেন। তো নিচে দেখুন হচ্ছে সাবমিট অ্যান্ড প্রিভিউ, এই সাবমিটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই দেখবেন লোডিং হয়ে আপনাদের সামনে এখানে সেটা শো করবে এবং ডান দিকে বলেছে চেক অ্যান্ড ভেরিফাই। তো ডান দিকে আপনারা চাইলে এটা বড় করে দেখতে পারেন, দরকার হলে আপনারা দেখে নেবেন। এবং ডান দিকে এই যে চেক অ্যান্ড ভেরিফাই এই বক্সগুলোতে আপনারা টিক করে দেবেন, নিচেও সিগনেচারে বসে আপনারা টিক করবেন। তারপরে নিচে আবারও দেখবেন একটা সিকিউরিটি পিন শো করবে, সেই সিকিউরিটি পিনটা আপনারা ওপরের বক্সে লিখবেন এবং লেখা হয়ে গেলে পরে নিচে এখানে একটা ডিক্লারেশন শো করছে, এখানে আবারও আপনারা এই ডিক্লারেশনটাকে টিক করে দেবেন। টিক করার পরে আপলোডের যে অপশন রয়েছে এই আপলোডে আপনারা ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করলেই দেখবেন আপনাদের ফটো এবং সিগনেচার সেটা আপলোড হয়ে যাবে এবং এটা আপনাদেরকে বলেছে ওকে করতে, আপলোড ইজ সাকসেসফুল। তো আমি ওকে করে দিচ্ছি, তাহলে দেখবেন আমার সমস্ত কাজ কমপ্লিট। এরপরে যেটা রয়েছে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট, নিচে দেখবেন চলে আসবে আপনার যে ক্যাটাগরি সেই ওয়াইজ পেমেন্টের অপশনটা দিয়ে দিবে। তো এডিট করার হলে আপনারা আবারও এডিটের অপশন পেয়ে যাবেন, বাদিকে দেখুন অপশন রয়েছে এবং পেমেন্ট করার জন্য ডান দিকে রয়েছে পে এক্সামিনেশন ফিস। তো এখানে আমি পেমেন্টে ক্লিক করে দিচ্ছি, পে এক্সামিনেশন ফিসে ক্লিক করলে লোডিং হয়ে আপনাদের পেমেন্ট করার জন্য নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে বলেছে সিলেক্ট মোড অফ পেমেন্ট, তো আপনারা অনলাইনেই পেমেন্ট করতে পারবেন, আর কোনো অপশন নেই। তো এখানে অনলাইন পেমেন্টে আমি ক্লিক করে দেবো। অনলাইন পেমেন্টে ক্লিক করে রয়েছে প্রসেসড ফর পেমেন্ট, তো এই প্রসেসে আমি ক্লিক করে দেবো। প্রসেসে ক্লিক করা মাত্রই লোডিং হয়ে আবারও একটি নতুন পেজ চলে আসবে, সেখান থেকে আবারও কীভাবে আমি পেমেন্ট করবো সেটা সিলেক্ট করতে হবে। তো এই প্রসেস ফর পেমেন্ট আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করলে দেখবেন একটা লোডিং হবে এবং এখানে দেখুন ওকে করতে বলেছে, তো এটাকে আমি ওকে করে দেবো। যখন আপনারা এই প্রসেসে ক্লিক করবেন ওকে করতে বলবে, তারপরে দেখবেন লোডিং হবে। লোডিং হলে আপনার সমস্ত ডিটেলস এখানে শো করবে, ক্যান্ডিডেট নেম, অ্যাপ্লিকেশন নাম্বার এবং অ্যামাউন্ট, কাস্টমার আইডি এবং ডেট অফ বার্থ। এরপরে নিচে এসে বলেছে সিলেক্ট পেমেন্ট প্রোভাইডার, তো এখানে আপনারা বিল ডেস্ক এটা আপনারা সিলেক্ট করে নেবেন। এই অ্যারো যে বক্সটা রয়েছে সরি গোল যে বক্সটা রয়েছে সেখানে আপনারা টিক করবেন। টিক করে নিচে দেখুন রয়েছে যে প্রসেস পেমেন্ট, এই অপশনে আবারও আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই দেখবেন লোডিং হয়ে আপনাদের সামনে পেমেন্ট করার জন্য নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা 3-4 রকমভাবে পেমেন্ট করতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে, ডেবিট কার্ডের মাধ্যমে, ডেবিট কার্ড প্লাস ATM পিন দিয়ে এবং ইন্টারনেট ব্যাঙ্কিং দিয়ে। তো ডেবিট কার্ড দিয়ে আমি পেমেন্ট করবো, তাই জন্য ডেবিট কার্ডে ক্লিক করে ডেবিট কার্ডের ডিটেলস এখানে দিতে হবে। তো কী কী ডিটেলস দিতে হবে, কেউ যদি ইন্টারনেট ব্যাঙ্কিং করেন সেক্ষেত্রে শেষে গিয়ে আপনারা ইন্টারনেট ব্যাঙ্কিং গিয়ে ব্যাঙ্ক সিলেক্ট করে পেমেন্ট করবেন। তো ডেবিট কার্ডে এসে কার্ডের নাম্বার প্রথমে দিতে হবে, তারপরে কার্ডের এক্সপায়ারি ডেট, ডেটের মধ্যে প্রথমেই রয়েছে যেমন মাসটা, তারপরে সাল সেটা দিয়ে দিব এবং কার্ডের উল্টা দিকে একটা CVC বা CVV নাম্বার থাকবে, সেই নাম্বারটা এখানে লিখতে হবে এবং কার্ড হোল্ডার নেম। এই সব ডিটেলস লিখে নিচে মেক পেমেন্টের অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন লোডিং হয়ে এই পেজটি চলে আসবে। এরপরে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে OTP যাবে বা যার যে কার্ড রয়েছে সেই কার্ড ওয়াইজ যা করতে বলবে সেই অনুযায়ী আপনারা সেটা করবেন।
এবং ওটিপিটি দিয়ে আমি মেক পেমেন্টে ক্লিক করে দেবো। মেক পেমেন্টে ক্লিক করে দেখবেন লোডিং হবে, এবং লোডিং হয়ে পেমেন্ট যদি কনফার্ম হয়ে যায়, এখানে দেখুন বলেছে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট কমপ্লিটেড, অর্থাৎ আপনার এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি পেমেন্ট কমপ্লিট হয়ে যায় নিচে চলে আসবে ডাউনলোড কনফার্মেশন পেজ, তো এখান থেকে আপনাদের যে কনফার্মেশন পেজ সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি কনফার্মেশন পেজটা কেমন হবে। তো এই ডাউনলোডে ক্লিক করতে হবে, আপনারা বাঁ দিক থেকেও এখানে অপশন রয়েছে, এখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন। ডাউনলোডে ক্লিক করে আপনারা অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করে যদি ওপেন করেন, তাহলে দেখবেন এই ধরনের পেজ থাকবে, এখানে আপনার সমস্ত ডিটেলসগুলো দেওয়া থাকবে এবং ওপরে একটা অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে, এটা পরবর্তীতে আপনার কাজে লাগবে। এই পেজটিকে আপনারা প্রিন্ট আউট করে রেখে দিবেন, সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে কিন্তু পরবর্তীতে আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। তো কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে, তারপরে আপনার যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আপনি কীভাবে কারেকশন করবেন, সেই কারেকশনটা কবে থেকে শুরু হবে, তারপরে এক্সাম নিয়ে যদি নতুন কোনো আপডেট দেয় যে এক্সাম পোস্টপন্ড করা হয় করোনার জন্য, তো সেই সমস্ত ভিডিওগুলো আমি পরপর যদি কোনো আপডেট আসে সেই ভিডিও আপলোড করে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর আরেকটা যেটা ছোটো কাজ বাকি রইলো সেটা হচ্ছে ইমেল আইডি এবং মোবাইল নম্বর ভেরিফিকেশন করা। তো সেটা আপনারা পাশে বাঁদিকে অপশন পাবেন, সেখান থেকে ভেরিফিকেশন করতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় কীভাবে ভেরিফিকেশন করতে হবে, তো আপনারা কমেন্ট করে জানাবেন, সে বিষয়ে আলাদা ভিডিও আপলোড করে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এই যে দেখুন এখানে রয়েছে ভেরিফাই মোবাইল নং অ্যান্ড ইমেল আইডি, এখান থেকে আপনাদেরকে কিন্তু ভেরিফিকেশন করতে হবে। আর এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি